হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি আবার একটা নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি সেটা তোমরা দেখো। আমার বন্ধু রিকোয়েস্ট করেছে ভিডিওটা করার জন্য। এর আগেও আমি একবার করেছি ভিডিওটা, তো আবার রিকোয়েস্ট করেছে করার জন্য, তো আমি সেই জন্য চলে এসেছি ভিডিওটা করতে। তোমরা স্কিপ না করে দেখতে থাকো কি ভিডিও করছি। তোমরা না দেখলে তো বুঝতে পারবে না, তাই পুরোটা দেখো। পুরোটা দেখার পরে যদি ভালো লাগে একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কেমন লেগেছে। তো চলো আমি ভিডিওটা শুরু করে দিই। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের একবার জানিয়ে দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাকে আমি যখনই যা ভিডিও ছাড়বো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এবার আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো স্কিপ না করে পুরোটা দেখো। তোমরা তো জানো বন্ধুরা রিকোয়েস্ট করলে আমি বন্ধুদের রিকোয়েস্ট ফেলতে পারি না, তো সেই জন্য বন্ধুর রিকোয়েস্ট মানে তো আমাকে করতেই হবে ভিডিওটা। তো সেই জন্য বলছি তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, দেখলে জানতে পারবে যে আমি কি ভিডিও করছি। একটা অন্যরকম ভিডিও। এর আগেও আমি ভিডিওটা করেছি, কিন্তু একটা ভিডিও করার জন্য আমাকে 2 ঘন্টা বসে থাকতে হয়েছে। 2 ঘন্টা বসে থেকে আমি ওয়েট করে করে ভিডিওটা করেছিলাম। আবার চলে এসেছি সেই ভিডিওটাই করার জন্য। আজকে ভিডিওটা হচ্ছে হাই তুলতে হবে, আমাকে হাই তুলে দেখাতে হবে এবং সবকটা হাই যেন অরিজিনাল হয়। তো তার জন্য অরিজিনাল হাই তোলার জন্য, তো হাই তো আর সবসময় আসে না, আর হাই আসার জন্য অপেক্ষাও করতে হয়। তো সেই জন্য আমি অপেক্ষা করে বসে থাকি কখন হাইটা আসবে, তখন আমি ভিডিওটা করব আর তোমাদেরকে দেখাবো। তো চলো আমি দেখি কতক্ষণে হাইটা আসে। আমি বসে থাকি হাই আসার অপেক্ষা করে, তোমরাও দেখতে থাকো স্কিপ না করে। হাইটা আসছে আর আটকে যাচ্ছে, একটু করে আসছে আর আটকে যাচ্ছে। একটু করে আসলো, ভাবলাম হাইটা উঠবে, আর আটকে গেল। একটু চেপে রাখতেই আটকে গেছে। ক্যামেরাটা যতক্ষণে অন করছি ততক্ষণে হাইটা চলে গেল। হাই কি আর সবসময় আসে বলো? আর যখন আসে তখন তো একসাথে অনেক হাই আসতে থাকে, হাই আর থামে না। আর যখন না আসে তখন বসেই থাকি ঘন্টার পর ঘন্টা কখন আসবে। কতক্ষণ ধরে বসে থেকে থেকে একটা করে হাই আসছে, আবার বসে থাকে। কতক্ষণ ধরে বসে আছি, তারপরে একটা করে হাই আসছে। কতক্ষণ ধরে বসে আছি, বসে থাকি, কেটে কেটে করি। আর কি করব বলো, বন্ধুর রিকোয়েস্ট যখন করতে তো হবে, তাই অপেক্ষা করে করেই করি। একটু অপেক্ষা করি আর একটা হাই উঠুক, একটু স্কিপ করে রেখে দিই, মানে স্টপ করে রেখে দিই ক্যামেরাটা। আবার যখন হাই হাই মনে হবে তখন আবার অন করব। তোমরা কিন্তু স্কিপ করে করে দেখো না, তোমরা পুরোটাই দেখো। হাই উঠতে, হাই উঠবে কি আঁতকারি উঠে যাচ্ছে হাই উঠতে গিয়ে। দেখো বারবার হাই উঠলে চোখে জল এসে যায়। ভাবছি হাই উঠবে হাই উঠবে হাই উঠবে, তাই একটু ক্যামেরাটা অন করে বসে আছি কখন হাইটা উঠবে। হাইয়ের অপেক্ষা করছি। মানুষ মানুষের জন্য অপেক্ষা করে, আমি হাইয়ের জন্য অপেক্ষা করছি। কি অসাধারণ একটা ভিডিও, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে খুব।
বাবা চোখে জল এসে যাচ্ছে হাই তুলতে তুলতে। এগুলো কিন্তু অরিজিনাল হাই, তোমরা ভেবো না যে এগুলো নকল হাই বানানো, এগুলো সত্যি সত্যি অরিজিনাল হাই। দেখো চোখে জলও এসে যাচ্ছে আমার। আমি কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করে করে করছি ভিডিওটা। আবার অপেক্ষা করি কিছুক্ষণ। ফোনটা অফ করে রেখেছিলাম, হঠাৎ হাইটা এসে গেছে, তাই হাইয়ের মাঝখানে অন করে দিয়েছি ক্যামেরাটা। সবে বিকেলবেলা ঘুম থেকে উঠলাম তো, ওই জন্য একটু ঘন ঘন আসছে হাইটা। হাই উঠলেই হাইয়ের পরে আমার চোখে জল এসে যায়, দেখো চোখে জল এসে যাচ্ছে হাইটা তোলার পরে। আবার একটু অপেক্ষা করি, আবার হাই আসবে কখন, তখন আবার তুলবো। ভাবছি হাই আসবে হাই আসবে। অপেক্ষা করে বসে থাকি ক্যামেরার সামনে, কখন একটা হাই আসবে আর আমি সেটাকে টপ করে ক্যামেরার মধ্যে ধরে ফেলবো। সেই জন্য ক্যামেরাটাকে অন করে বসে আছি হাই ধরার জন্য। হাই ধরার ভিডিও। হাইটা চলতে চলতে বন্ধ করে দিয়ে চোখে জল এসে গেছে আবার। মানে হাই তুললেই চোখে জল এসে যায়, চোখটা আবছা হয়ে যাচ্ছে। আবার একটু অপেক্ষা করি, আবার আসবে হাই। হাইটা লাস্টের দিকে মুখটা বন্ধ করে নিচ্ছি, আবার অপেক্ষা করি। আমি কিন্তু তোমাদের সবার কথা রাখি, আমার কথাও কিন্তু তোমাদের সবাইকে রাখতে হবে বলে দিচ্ছি। আমি যেমন সবার কথা রাখি, সবার রিকোয়েস্ট রাখি, আমার কথাও সবার রাখতে হবে। সবাই আমার রিকোয়েস্ট রাখবে, ঠিক আছে? আমার রিকোয়েস্ট হচ্ছে স্কিপ না করে পুরোটা দেখো। অপেক্ষা করে বসে আছি কখন হাই আসবে। কত মানুষের জন্য অপেক্ষা করে, সবাই সবার জন্য অপেক্ষা করে, কত কিছু অপেক্ষা করে। আমি আজকের অপেক্ষা করছি হাইয়ের জন্য। কত সুন্দর একটা কথা না, হাইয়ের জন্য অপেক্ষা করছি, হাই আসবে তার জন্য। আমি এখন হাইয়ের জন্য অপেক্ষা করে বসে আছি, আর কি করব বলো। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, ওই রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
কটা হাই উঠলো আমি তো জানি না, তোমরা গুনে দেখে নাও কটা হাই উঠেছে। আমি এবার ভিডিওটা শেষ করে দিই। উফ, আর ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে বসেই আছি। হাই উঠছে, একটা করে উঠছে, আর কিছুক্ষণ ধরে বসে আছি, আবার একটা উঠছে, আবার কিছুক্ষণ বসে আছি, আর পারছি না বসে থাকতে। জানি না কটা হাই উঠেছে, তোমরা একটু গুনে দেখে নিও কে আমার কটা হাই উঠেছে। তো বসে থেকে থেকে কি করব, বাধ্য হয়ে একটা গানও করে নিলাম। একটু আমার বন্ধু আমাকে জড়িয়ে রেখেছে একটা বন্ধনের মধ্যে, হাই তোলার বন্ধন, তাই সেই জন্য একটা গানও গেয়ে নিলাম। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটা লাইক করে দাও, আর কমেন্ট করে জানিয়ে দাও যে তোমাদের কেমন লেগেছে। তোমরাই তো আমার প্রিয় বন্ধু, বন্ধুরা হচ্ছে সবথেকে কাছের মানুষ। তো বন্ধুরা রিকোয়েস্ট করলে সেটা অবশ্যই রাখতে হয়, বন্ধুদের রিকোয়েস্ট না করলে রাখলে বন্ধুরা কষ্ট পায়, আর বন্ধুরা কষ্ট পেলে আমি কি করে এগোবো বলো? তাই বন্ধুদের রিকোয়েস্ট মানে তো রাখতেই হবে। তো সেই জন্য আমি বন্ধুদের রিকোয়েস্ট রাখছি, আমি সব বন্ধুদের রিকোয়েস্ট রাখি, যে বন্ধু যা রিকোয়েস্ট করে আমি সব রিকোয়েস্ট রাখি। আর তোমরা বলো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা, আমার ভিডিওগুলো আমি যখনই যা ভিডিও করি তোমরা তো দেখো, তোমরা দেখে তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। এই ভিডিওটাও দেখো, পুরোটা দেখবে, স্কিপ না করে দেখে আমাকে জানিয়ে দেবে যে তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে লাইক করে দাও, আর কমেন্ট করে জানিয়ে দাও কেমন হয়েছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমি ভালো থাকবো, সুস্থ থাকবো, আনন্দে থাকবো। আবার আসবো তোমাদের সামনে নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে, নতুন গল্প করতে, সবার সাথে আড্ডা দিতে। ততক্ষণের জন্য টাটা বাই বাই। আর যাওয়ার আগে একবার মনে করিয়ে দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাকে আমি যখনই যা ভিডিও ছাড়বো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না কিন্তু, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। যত বেশি বেশি শেয়ার করবে তত বেশি বেশি বন্ধুরা সবাই দেখবে। আমার বন্ধুরা নিজেদের বন্ধুর কাছে শেয়ার করে দাও, তাকে তোমাদের বন্ধুরাও সবাই দেখতে পায় আমার ভিডিওটা, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। ওকে, টাটা বাই বাই, আবার দেখা হবে।